হ্যালো এভরিওয়ান, তো নতুন ব্লগ স্টার্ট করছে। লাইক অনেক প্ল্যান ছিল, অনেক প্ল্যান এক্সিকিউট হয়েছে, অনেক কিছু হয় নাই, বাট আজকে একটু হ্যাপি কারণ আজকে গাড়ি ডেলিভারি ডেট। অ্যারাউন্ড 15 দিন ছিল গাড়ি গ্যারেজে, সো আজকে ডেলিভারি পাবো। নতুন লুক নেওয়া হয়েছে, বডি কিট অনেক কিছু লাগানো হয়েছে গাড়ির। এখন দেখা যাক গাড়ির কী অবস্থা আছে আর কী অবস্থা ডেলিভারি পাই। বাট একটু স্যাড কারণ প্রায় 7টা মতো ভ্লগের ভিডিও আমি ডিলিট করে ফেলেছি। এটা আমি আগেও বলেছি, আবারও বলছি যে অ্যাকচুয়ালি মেমোরি কার্ড ডিলিট করতে গিয়ে আমি জাস্ট আমার ম্যাকে ট্রান্সফার করে ফোল্ডার আবার ডিলিট করে দিয়ে এমডি করে দিয়েছি। সো অনেক সফটওয়্যার চেষ্টা করলাম, অনেক সফটওয়্যার ইউজ করার। দেন বাংলাদেশ ডাটা রিকভারি সেন্টার এদেরকেও ফোন দিলাম, তারা বললো যে ম্যাক থেকে রিকভারি করা অনেক টাফ। দেন প্রিমিয়াম একটা সফটওয়্যার কিনলাম $80 দিয়ে, বাট তারপরও সেটা হয় নাই, সেটা অ্যাকচুয়ালি করতে পারে নাই। সো একটু আপসেট এটার জন্য, যেমন অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছিলাম। ভিডিওর মধ্যে পুরো সাসপেনশন যে আমি চেঞ্জ করলাম, ফ্রন্ট অ্যান্ড রেয়ার, তো সেগুলো ছিল, সেগুলো চলে গেল। ধোলাখাল থেকে সাসপেনশন আনলাম, এইগুলো সব ভিডিও ছিল, বাট সেগুলো যেহেতু মিসিং, বাট ছবি আছে। মিনওয়াইল কিছু ছবি দিয়ে দিব। তো আজকে সারাদিন থাকেন আমার সাথে, আমি ভিডিও করতে থাকবো কি হচ্ছে কি না হচ্ছে, অ্যান্ড ফাইনাল আউটকাম হয়তো আর একটা ভিডিওতে দিব। তো ওয়েলকাম ব্যাক এগেন। এখন এই যে গাড়ির হেডলাইট লাগানো হয়েছে, নতুন হেডলাইট লাগানোর কাজ চলতেছে। অনেক কাজই হচ্ছে অ্যাকচুয়ালি, বাট অ্যাকচুয়ালি ক্যামেরা বের করে শ্যুট করা হচ্ছে না, খুব টায়ার্ড লাগতেছে। কাল অনেক এক্সাইটেড ছিলাম, কালকে বলেছিলাম যে গাড়িটা আজকে ডেলিভারি পাবো, বাট অনেক ইনসিডেন্ট হয়েছে, গাড়ি কালকে নিয়ে যেতে পারি নাই বাসায়, কাজও হয় নাই অনেক কিছু। সবচেয়ে বেশি প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার লাইটের প্রবলেম হয়েছে। লাইটটা অ্যাকচুয়ালি ম্যাচ করে নাই। দেন রাতে স্কাউট মার্কেটে যাওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে রাইটে হচ্ছে না। তারা অনেকক্ষণ চেষ্টা করেছে, বিকজ এটা মডেলের সাথে মেলে নাই। মেবি ওটা 98-এর মডেল ছিল লাইটটা, আমারটা 97। দেন তারা বললো ঈদের পরে দিবে, টাকা ব্যাক ছিলাম, টাকা দিবে না, অন্য জায়গা থেকে নেওয়ার অপশান নাই। দেন ঈদের পরে ছাড়া লাইট হচ্ছে না, টাকাও রিটার্ন দেয় নাই। আমি মাল দিয়ে এসেছি, সো দেখা যাক টাকা রিটার্ন দেয় কি না। দেন আফটার মার্কেটে অনেক কাজ ছিল, সাসপেনশন সাইলেন্সার চেঞ্জ হবে, ভাইজার লাগবে, দেন স্পয়লার লাগবে, এগুলো কালকে কিছুই হয় না। সো এখন যাচ্ছি গাড়িটা নিয়ে, যদি গাড়ির কাজ হয়, ডেন্ট পেন্ট লকটা ঠিক হয় নাই, এগুলো যদি ঠিক হয়ে যায় দেন গাড়ি নিয়ে যাব আফটার মার্কেটে, অ্যান্ড দেন কাজগুলো করাবো। হোপফুলি আজকে নিয়ে যেতে পারবো। সো আজকে আর এক্সাইটেডমেন্ট কাজ করছে না, কালকে রাত 12টা পর্যন্ত বাইরে। আই মিন সো ফ্রাস্ট্রেটেড, কী বলবো, ভালো লাগছে না ব্লগটা এভাবে শুরু করতে, বাট দ্যাটস পার্ট অফ লাইফ। ওকে, সাথেই থাকুন। আবার চলে আসলাম আফটার মার্কেট, আমরা আগে ব্লগে দেখাচ্ছি কিনা, বাট লাইক ফ্রন্ট ওয়ান ভাইজার লাগানো হচ্ছে এগুলা। সো জাস্ট এটা হচ্ছে ভাইজার, সে কার্বন ফাইবারের, নট এক্সাক্ট রিয়েল কার্বন ফাইবার, ডেফিনেটলি না, বাট রেপ্লিকা আর কি বলতে পারবেন, কার্বন ফাইবারের স্পয়লার লাগবে। তো এক্সাইটেড, গাড়ি একটু ডেকোরেশনের কাজ হচ্ছে। দেন এটা এখন লাগাবো, আপনার হচ্ছে কী বলে, ভুলে যাচ্ছে আমার কথা, সাইলেন্সার লাগানো হবে, তো গাড়ির সাউন্ডটাও একটু লাইক সুন্দর হবে। তো দেখা যায় এখন রাইট নাও আফটার মার্কেটে আছে, জাস্ট মেকিং ভিডিও, যে গাড়ি হচ্ছে অ্যান্ড গ্যারেজের কাজ মোটামুটি শেষ, ইটস লুকিং গুড, গাড়ি ভালোই লাগছে একটু ভেতরে, সো এক্স্যাক্ট দেখাতে পারছি না, বাট রাইট নাও ইউ সি সাইড ইজ এমটি, দিস ওয়ান এমটি, এখানে লাগানো হবে, দেখা যাক কী হয়। সাথে থাকেন, দেখতে থাকবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তো এভরিওয়ান, তো কী বলবো, যে এখন হচ্ছে সাইলেন্সার লাগাইতে এসেছি, আফটার মার্কেট থেকে নেওয়া এই যে সাইলেন্সার লাগাবো এখন। তো এত দূর লাইন যাইব, আমাদের পাইপ লাগবে, অ্যালুমিনিয়ামের পাইপ, সেটা লাইন টানতে হবে, ব্যাগডালা ফুল দিব অনেক বড় সাইলেন্সার, অনেক বড়, চেঞ্জ করে লাগাতে হবে, যাতে আওয়াজটা প্রবলেমের জন্য, আওয়াজ যদি আমার মেইন কনসার্ন না, দেখা যাক আউটপুট কেমন আসে।
সামনেটাও দেখেন সামনে দেখেন অ্যানাদার ডে ফ্রাইডে আজকে। আর লাস্ট যে কাজটা বাকি ছিল সেটা হচ্ছে টায়ার চেঞ্জ। সো ফার্স্ট প্ল্যান ছিল ব্র্যান্ড নিউ লাগাবো, বাট সাসপেনশন চেঞ্জ করার আগে যেহেতু আমার 2 সেটের টায়ার কাটতো, সো সেজন্য ডিসাইড করলাম যে না, এখন ব্র্যান্ড নিউ না, বেস্ট রিকন্ডিশনের মধ্যে যেটা পাওয়া যায় সেটা লাগিয়ে দেখবো যে না আমার সাসপেনশনের টায়ার কাটছে কি না। কারণ ব্র্যান্ড নিউ টায়ারের দাম অ্যাকচুয়ালি অনেক, 11,800 বা 400 লাস্ট দেখছি কাহামা। তো এই জন্য উত্তরা দিয়াবাড়িতে এসেছি টায়ার কিনতে। অনেকগুলো শোরুম ঘুরলাম, ঘুরে এখন এই যে একই ব্র্যান্ডের 4টা টায়ার নিলাম। 11,500 বলছিল, এখন এটা হচ্ছে 12,000 নিচ্ছে। এখন দেখা যাক কেমন পারফরমেন্স দেয়, দেখে তো মোটামুটি ভালোই মনে হলো। এখন বাকিটা বলতে পারবো। টায়ারের কাজ চলছে, আর এই যে গাড়ির লুক OMG ড্রিম কর ফিলিং সো এক্সাইটেড। সো এই তো এখন দেখা যাক কীভাবে কী হয়। আমাদের হৃদয় দেখতে পাচ্ছেন, আমার মেইন যে সব গাড়ির কাজ করছে, ওয়ান অফ দ্য ট্রাস্টেড পারসন। গাড়ির ব্যাপারে আমি যাকে একদম চোখ বন্ধ করে ট্রাস্ট করি। আর এই তো যেহেতু সাথে থাকুন, আজকে আমরা আরও কাজ করব। লাইক আজকে আরও লাইক ফর এক্সাম্পল ইঞ্জিন বেল্টগুলো চেঞ্জ করবো, যেহেতু হাইওয়েতে যাচ্ছে। 1 বছর গাড়ি পড়েছিল, ইঞ্জিন বেল্ট টেলে হাত দেওয়া হয় নাই, সেগুলোই করা হবে এখন। তো সাথে থাকেন, ভিডিও করতে থাকবো।